নমস্কার। হোমিও উদ্দীপনার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচক ডক্টর শান্তনু মজুমদার স্যার। আমাদের আজকের আলোচ্য বিষয় কাশিতে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি ফর কফ। আজকে দ্বিতীয় পর্ব বা পার্ট 2। স্যারকে অনুরোধ করবো, স্যার আজকের আলোচনা শুরু করুন। ধন্যবাদ। ভালো লাগছে এই প্ল্যাটফর্মে কাশির দ্বিতীয় ক্লাসটা শুরু করতে। প্রথম দিন আমরা আলোচনা করেছি ময়েস্ট কাফ নিয়ে। ময়েস্ট কাফ হলে আমরা কি করব, পেশেন্টকে কিভাবে দেখব, কি করব না, বা কি করা উচিত হবে না আমাদের পক্ষ থেকে, কাশির আওয়াজ কেমন হবে, সেই নিয়ে আমরা আলোচনা করেছি আগের ক্লাসে আমরা বিস্তারিতভাবে। তা আজকে কাশি নিয়েই সেকেন্ড পর্বটা শুরু করব, দ্বিতীয় পর্ব। কাশি নিয়ে যদি বলা হয় তাহলে মোটামুটি এরকম আরো 5-6টা পর্ব হলে কাশিটা সমাপ্ত হবে। 5-6টা পর্ব এরকম চলে কাশির ওপরে, তাহলে কাশিটা মোটামুটি আমরা শেষ করতে পারবো। তাতে মোটামুটি 70% কাশিগুলো আমরা খুব চট করে ম্যানেজ করতে পারবো। 70% কাশি এভাবেই ছাড়বে। কাশিতে খুব একটা কিছু মেন্টাল সিমটম বা কিছু দরকার হয় না। কাশিতে থেরাপিউটিক্সটাই হচ্ছে মেন। থেরাপিউটিক্স এর যে 2-3টে সিমটম থাকে, সেই 2-3টে সিমটমের উপর নির্ভর করেই কিন্তু প্রেসক্রিপশনটা মেনলি হয়। 2-3টে সিমটম 2-3 জায়গা থেকে কালেকশন করতে হয়। প্রথম কথা হচ্ছে কজেশন, সবাই নোট করবেন। প্রথম কথা হচ্ছে কজেশন, কারণ আমরা যে ক্লাসে আলোচনা করি সেটা একদম ক্লিনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আলোচনা করা হয়, আমাদের বইয়ের সাথে কোনো যোগ নেই। আমরা প্রতিনিয়ত, বিশেষ করে আমি প্রতিনিয়ত ক্লিনিকে যা দেখি, যা শিখি, সেগুলোই মেনলি আমি এই ক্লাসে আলোচনার মধ্যে রাখি। যা পাই না, যা দেখি না, বইতে লেখা আছে, বলা আছে, অথচ ক্লিনিক্যালি সেটা আমি নিজের ওপরে প্রুভ করতে পারিনি, নিজের প্রেসক্রিপশনে প্রুভ করতে পারিনি, আমি সেগুলো টাচ করি না। টোটাল যে সিমটম গুলো বলা থাকে সেই সিমটম গুলো সম্পূর্ণই ক্লিনিক্যাল বেসে বলা থাকে। ম্যাথমেটিকাতে অনেক সিমটম থাকে, কোন সিমটম আমরা নেব কোনটা ছাড়বো সেটা ধরা মুশকিল হয়ে যায় বিগিনারদের পক্ষে। আমরা ঠিক 3টে থেকে 4টে সিমটম নেব, তার বেশি সিমটম নিয়ে কিন্তু মাথা ভারী করব না। 3 থেকে 4টে সিমটম প্রতিটা ড্রাগে কিন্তু যথেষ্ট। ঠিক কোন 3-4টে সিমটম নেব সেটাই আমি আজকে বলবো কাশির দ্বিতীয় পর্বে, মেনলি কাফ সাউন্ডের ওপরে। প্রথম দিনও আমরা কাফ সাউন্ডের ওপরে আলোচনা করেছি ময়েস্ট কাপ নিয়ে। আজকে আমরা ড্রাই কাপ নিয়ে আলোচনা করব। ময়েস্ট কাপ মানে যেখানে কাশির সাথে মনে হচ্ছে যেন কিছুটা সর্দি রয়েছে, কাশলে মনে হচ্ছে কফটা উঠে আসবে, সেটা হচ্ছে ময়েস্ট কাপ। বা আমরা যদি চেস্ট অসকালটেট করি, স্টেথোস্কোপ দিয়ে শুনি, তাহলে আমরা দেখতে পাবো, শুনতে পাবো ক্রেপিটেশন। ক্রেপিটেশন মানে হচ্ছে প্লাস্টিকের পেপার বা চিন কাগজ যদি আমরা হাতের মধ্যে নিয়ে যদি একটু নাড়াচাড়া করি তাহলে একটা কুড়মুড় করে শব্দ হয়। ঠিক এই ধরনের একটা শব্দ স্টেথোস্কোপটা যখন আমরা পেশেন্টের চেস্টে রাখবো, বসাবো, তখন আমরা শুনতে পাবো। এটা হচ্ছে ক্রেপিটেশন। ক্রেপিটেশন মানে হচ্ছে একটা বুড়বুড় বুড়বুড় করে একটা শব্দ। কেন হয়? তার কারণ হচ্ছে আমাদের লাং ফিল্ডের মধ্যে যে ছোট ছোট অ্যালভিওলি গুলো রয়েছে, যে ব্রঙ্কিওল গুলো রয়েছে, সেখানে প্রচুর মিউকাস আছে। মিউকাস থাকার জন্য তার ভেতর থেকে যখন যে ব্রঙ্কাস, টার্মিনাল ব্রঙ্কিওল, এর ভেতর দিয়ে যখন এয়ারটা পাস করছে, তখন ওই জলের ভেতর দিয়ে একটা স্ট্র নিয়ে ফু দিলে যেমন বুড়বুড় বুড়বুড় করে শব্দ হয়, ঠিক সেরকম ওই ময়েস্ট মিউকাসের মধ্য দিয়ে এয়ারটা পাস করার জন্য একটা
হালকা একটা ক্রেপিটেশন বা একটা বুড়বুড় বুড়বুড় শব্দ আমরা শুনতে পাবো। তার মানে বুঝতে হবে না চেস্টের ভেতরে অনেক মিউকাস জমা আছে, বিশেষ করে এগুলো ব্রঙ্কিওল, টার্মিনাল ব্রঙ্কিওল এই সমস্ত জায়গাতে বা গলাতে বা আপার রেসপিরেটরি ট্র্যাক্টের একটু আরেকটু ওপরের দিকে ফ্যারিংস এর কাছে মিউকাস জমা আছে, তাই আমরা এরকম ময়েস্ট কাপ পাচ্ছিলাম। তা আজকে আমরা শুনবো ড্রাই কাপ। ড্রাই কাপ মানে যেখানে আমরা এই ধরনের সাউন্ড পাবো না, বরঞ্চ আমরা দেখবো যে যখন অস্কালটেট করব তখন সাউন্ডটা হবে অনেকটা মেটালিক সাউন্ড। মেটালিক সাউন্ড মানে হচ্ছে আপনি যদি একটা কোনো মেটাল বক্সের উপরে যদি একটু টোকা দেন বা একটু স্ক্র্যাচ করেন, তাহলে যে সাউন্ডটা আসে সেখানে কোনো মনে হয় না মিউকাস আছে বা কোনো জল আছে। ঠিক এইরকম একটা সাউন্ড আমরা কিন্তু অস্কালটেট করব পেশেন্টের লাং ফিল্ডের মধ্যে, একদম ড্রাই ড্রাই কাপ। ড্রাই কাপ মেনলি আমরা কয়েকটা রেমিডির মধ্যে দেখতে পাই। তার মধ্যে অন্যতম হচ্ছে স্পঞ্জিয়া। লিখে রাখুন সবাই, ড্রাই কাপ আমরা পাবো স্পঞ্জিয়া, কোনিয়াম ম্যাক, কোনিয়াম ম্যাকুলেটাম, রিউমেক্স, আয়োসামাস, ড্রসেরা, ওয়াইথিয়া, ব্রায়োনিয়া। তাহলে কোন কোন ড্রাগের মধ্যে আমরা ড্রাই কাপ পাচ্ছি? স্পঞ্জিয়া, কোনিয়াম ম্যাক, রিউমেক্স, আয়োসামাস, ড্রসেরা, ওয়াইথিয়া, ব্রায়োনিয়া। এই কটা ড্রাগের মধ্যে মেনলি আমরা ড্রাই কাপ পাই। তাহলে ড্রাই কাপ এতগুলো ড্রাগের মধ্যে আসছে, তাহলে ড্রাই কাপ শুনে তো আমরা কি যে কোনো ওষুধ দিয়ে দেবো? তা তো কখনো নয়। ড্রাগের তো কিছু মিলতে হবে, তবে তো সেই ড্রাগটা দিলে কাজ করবে না। তাহলে আমরা এক এক করে আসি। প্রথমে স্পঞ্জিয়া। তাহলে স্পঞ্জিয়ার প্রথম শর্ত হচ্ছে ড্রাই কাপ। যদি দেখেন যে কাশির সাথে মনে হচ্ছে কফ আছে গলাতে, মনে হচ্ছে বুকে সর্দি আছে, তাহলে ভুলেও স্পঞ্জিয়ার কথা ভাববেন না। প্রেসক্রিপশন তো অনেক দূরের কথা। নো মিউকাস রেলস, এটা সবার আগে মাথায় রাখবেন। এলএসডি নোটে লেখা আছে বড় বড় করে, নো মিউকাস রেলস। কোনো মিউকাসের কোনো গল্প নেই, অস্তিত্ব নেই চেস্ট ফিল্ডের মধ্যে। কি আছে না, ড্রাইনেস আছে, শুকনো একটা ড্রাই। যদি কোনো স্পঞ্জকে যদি আপনারা জলে ভেজান, ভেজানোর পরে স্পঞ্জটাকে যথেষ্ট পরিমাণে নিংড়ানোর পরে স্পঞ্জটাতে আপনি যদি হাত দেন, তাহলে আপনার মনে হবে যেন স্পঞ্জটা ভেজা ভেজা। কিন্তু সেই ভেজা স্পঞ্জটাকে যদি আপনি আরো জোরে নিংড়ন, তাহলে কিন্তু এক ফোঁটা জলও ওর থেকে বেরোয় না। কি করে, টোটাল ওয়াটারটাকেও এমন ভাবে অ্যাবসর্ব করে তার ভেতরে বিভিন্ন জায়গাতে রেখে দেয় যে একটা মনে হবে যেন একটা ভেজা মনে হচ্ছে, কিন্তু এটা ড্রাই। স্পঞ্জিয়াকে আমরা সবসময় কিন্তু ড্রাই কাফে ইউজ করব। ময়েস্ট কাপ হলে কিন্তু স্পঞ্জিয়া দেবেন না। ময়েস্ট কাপে স্পঞ্জিয়া দিলে কিন্তু অ্যাগ্রাভেট করে যাবে। ধরুন আপনি ময়েস্ট কাপ পেলেন, নাইটে অ্যাগ্রাভেশন দেখেছেন, ইত্যাদি দেখেছেন, আপনি স্পঞ্জিয়া প্রেসক্রিপশন করলেন, তাহলে কিন্তু পেশেন্টের সমস্যা হবে। তাই কখনো ময়েস্ট কাপে কিন্তু স্পঞ্জিয়া প্রেসক্রিপশন করবেন না। তাহলে স্পঞ্জিয়ার প্রথম শর্ত হচ্ছে ড্রাই কাপ। দ্বিতীয় শর্ত হচ্ছে নাইটে অ্যাগ্রাভেশন। স্পঞ্জিয়ার পেশেন্টরা বলে, ডাক্তারবাবু কাশিটা না রাতের দিকে বাড়ে, দিনের বেলা অতটা কাশে না, অল্প স্বল্প কাশে, বা দিনে যতটা কাশে তার থেকে কাশিটা রাতের দিকে অনেকটা বেড়ে যায়, নাইটে অ্যাগ্রাভেশন হয়। তাহলে ড্রাই কাপ তার সাথে নাইট অ্যাগ্রাভেশন
আর সব থেকে বড় যে সিমটম সেটা হচ্ছে গরম কিছু খেলে, গরম দুধ খেলে, চা খেলে, গরম জল খেলে কাশটা সাময়িক উপশম হয়, কিছু সময়ের জন্য কাশিটা কমে যায়। গরম চা, জল বা গরম দুধ বা গার্গেল করলে কাশিটা সাময়িক কম থাকে, 10-15 মিনিট বা আধ ঘন্টা কম থাকে। স্পঞ্জিয়া দেওয়ার আগে সবসময় কনফার্ম করবেন, আচ্ছা তোমার কাশিটা কিসে কমে বলো তো? তুমি তো বললে রাত্রিবেলা বাড়ে, শুয়ে থাকলে বাড়ে, ঠিক আছে, তুমি কি গার্গেল করে দেখেছো বা গরম জল খেয়ে দেখেছো কাশিটা কমছে কিনা? স্পঞ্জিয়ার পেশেন্ট বলে ঠিক গরম কিছু খেলে কিন্তু আমার কাশিটা সাময়িক কম থাকে, তাই আমি একটু উষ্ণ গরম জল একটু একটু করে বারবার করে খাচ্ছি। তাহলে এত যে কাশি হচ্ছে, কাশির সাথে কিন্তু কিছু উঠছে না, একদম ড্রাই কাফ, একদম ড্রাই কাফ। নাইটে অ্যাগ্রাভেশন, লাইং ডাউনে অ্যাগ্রাভেশন। বলে যে রাত্রিবেলা বিছানায় শুলে কাশিটা বাড়ে, কাশিটা একটু বালিশে, উঁচু বালিশে মাথা দিয়ে রাখলে কাশিটা একটু সাময়িক কমে। আর কাশিটা গরম কিছু খেলে কমে। স্পঞ্জিয়া মোটামুটি বোঝা গেল। নেক্সট হচ্ছে কোনিয়াম ম্যাক। কোনিয়াম ম্যাকের মধ্যে কিন্তু আমরা হুবহু সমস্ত সিমটম দেখতে পাবো, ড্রাই কাফ, নাইটে অ্যাগ্রাভেশন, লাইং ডাউনে অ্যাগ্রাভেশন। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে কোনিয়াম ম্যাকের কিন্তু গরম জল খেলে কাশিটা উপশম অতটা হয় না, যেটা আমরা স্পঞ্জিয়াতে রিমার্কেবলি দেখতে পাই, যে গরম জল খেলে বা দুধ খেলে বা গার্গেল করলে কাশিটা কিন্তু কমে যায়। কোনিয়াম ম্যাকে কিন্তু কাশিটা কমে না। তাহলে কোনিয়াম ম্যাকে তাহলে কাশিটা কিভাবে কমে? কোনিয়াম ম্যাক হচ্ছে যে অনেকক্ষণ কেশে একটু যদি কফ ওঠে তাহলে কাশিটা কমে। অনেকক্ষণ কাশতে হবে, প্রথম শর্ত হচ্ছে অনেকক্ষণ কাশতে হবে। কেশে বুক ব্যথা হয়ে যাচ্ছে, তারপর ডাক্তারবাবু একটু যেই কফ উঠলো, কাশিটা সাময়িক কমলো, তাহলে প্রথম শর্ত হচ্ছে অনেকক্ষণ কাশতে হবে, কাশির সাথে হাঁপিয়ে যাবে কেশে পেশেন্ট, আর একটু কফ উঠবে, তারপর কাশিটা কমবে। আমার পরিচিত একজন ডাক্তারবাবু, ওনার এক রিলেটিভের এরকম একটা কাশি হচ্ছিল, এবং কাশিটা একটা, ওনার গল ব্লাডারে স্টোন ধরা পড়েছে, সেই স্টোন অপারেশন করার ঠিক আগে এইরকম একটা কাশি শুরু হলো। কাশিটা নাইটে অ্যাগ্রাভেশন, খুব কাশি, কাশতে কাশতে পেশেন্ট হাঁপিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, বিভিন্ন রকম কাফ সিরাপ দেওয়া হয়েছে, কিন্তু কাশিটা সেই অর্থে কমছে না, তার ফলে অপারেশনও করা যাচ্ছে না। সেই পেশেন্টকে কিন্তু আলটিমেটলি কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করা হয়েছিল। কোনিয়াম ম্যাক খাওয়ার পরে তার কাশি কমে গেছিল, কমে যাওয়ার পরে তার ওটিটা করা সম্ভব হয়েছিল। কোনিয়াম ম্যাকের কিন্তু সেই ক্ষমতা আছে, যেখানে কাফ সিরাপ, অ্যান্টিবায়োটিক এগুলো হাত তুলে নেয়, কাজ করে না, সেখানে কিন্তু কোনিয়াম ম্যাক ম্যাজিকের মতো কাশি কমিয়ে দিতে পারে। অনেকেই এটা ইউজ করেন না বা জানেন না, কিন্তু লিখে রাখুন, কোনিয়াম ম্যাক হচ্ছে লিটিল এক্সপেক্টোরেশনের রিলিফ। অনেকক্ষণ কেশে পিঠ ব্যথা করে একটু কফ উঠলো, একটু, তাতে কাশিটা কিছু সময়ের জন্য কমলো, আধ ঘন্টা 40 মিনিট কাশিটা কমলো, আবার কাশি উঠবে, আবার একটু কফ উঠবে, আবার তারপরে কাশি কমবে। এইভাবে কোনিয়াম ম্যাক সারা রাত কেসে যায়, একটু করে কফ তোলে, একটু করে ঘুমোয়, বুকে পিঠে ব্যথা হয়ে যায়, সারা রাত ঘুমোতে পারে না আলটিমেটলি কোনিয়াম। তাহলে স্পঞ্জিয়া কোনিয়াম ম্যাকের পার্থক্য নিশ্চয়ই বোঝা গেল। এরপরে যে কাশিটা সেটা হচ্ছে রিউম্যাক্স। রিউম্যাক্স হচ্ছে ড্রাই কাফ। রিউম্যাক্স এর কাশি কখন হয়? রাতে হয়, নাইটে অ্যাগ্রাভেশন।
লাইং ডাউনে অ্যাগ্রাভেশন। তার সাথে সাথে রিউম্যাক্সের কাশিতে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কাশিটা ওপেন এয়ারে অ্যাগ্রাভেশন হয়। ওপেন এয়ারে বলে ডাক্তারবাবু, আমি যখন বাইরে ঘুরে বেড়াই, হাওয়াটা লাগে, যখন আমি ঠান্ডা হাওয়াটা যখন শ্বাস, তখন গলাটা খুসখুস করে ওঠে, কাশি হয়। যখন আমি বাইক চালাই, এই যে বাইকে করে এলাম আপনার কাছে, হাওয়াটা লাগলেই কাশি বাড়ছে। ফ্যান চালালে ফ্যানের হাওয়াটা লাগলেই কাশি বাড়ছে। নাক মুখটা ঢেকে রাখলে কাশিটা কম থাকছে। বিশেষ করে নাক মুখটা ঢেকে রাখলে হাওয়াটা যখন ঢুকছে না ভেতরে, ঠান্ডা হাওয়াটা, তখন কাশিটা সাময়িক কম থাকছে। পেশেন্ট কি করে, সেই জন্য গলাটাকে গরম রাখার জন্য গলাতে একটা কিছু জড়িয়ে রাখে, একটা কাপড় বা তোয়ালে বা মাফলার জড়িয়ে রাখে, বলো গলাটা গরম থাকলে কাশিটা একটুখানি কমে। অ্যাকচুয়ালি গলাটা গরম না, গলাটাতে তো জড়িয়ে রেখেছে, তার ফলে ওখানে বাইরে থেকে ঠান্ডা এয়ারটা গলাতে টাচ করছে না, তার ফলে গলাটা গরম হয়ে গিয়ে কাশিটা সাময়িক রিলিফ হচ্ছে। এই রিউম্যাক্সের পেশেন্টদের আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে, যদি পেশেন্টের ওই গলার থ্রোট পিটে যদি চাপ দেওয়া হয়, টাচ করা হয়, তাহলে কাশিটা, হঠাৎ করে কাশিটা আসে। কি করতে হয়, আমাদের গলার কাছে যে থাইরয়েড কার্টিলেজ আছে, থাইরয়েড কার্টিলেজের নিচে চাপ দিতে হয়, আঙুল দিয়ে আস্তে আস্তে প্রেস করে দেখতে হয় যে ওইখানে কোনো জায়গাতে চাপ দিলে কাশিটা আসছে কিনা। যদি রিউম্যাক্সের পেশেন্ট হয়, পেশেন্ট ভলান্টারিলি কাশতে শুরু করবে, চাপ দিলেই পেশেন্ট কাশতে শুরু করবে। এটা একটা অবজেক্টিভ সিমটম, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সিমটম। গলাতে চাপ দিলে, থ্রোট পিটে চাপ দিলে কাশিটা, হঠাৎ করে কাশি শুরু হয়, এবং কাশিটা কিন্তু ড্রাই কাফ। কাশিটা বাইরে ঠান্ডা হাওয়াতে বাড়ে, ফ্যানের হাওয়াতে বাড়ে, থ্রোট পিটে চাপ দিলে বাড়ে, নাইটে বাড়ে, লাইং ডাউনে বাড়ে, সবেতেই বাড়ছে। তাহলে রিংসের কাশিটা তাহলে কিভাবে বাড়ে না, টাচ করলে বাড়ে, থ্রোট পিটে টাচ করলে বাড়ে, ওপেন এয়ারে বাড়ে, কোল্ড এয়ারে বাড়ে, ইনহেলেশন অফ কোল্ড এয়ারে বাড়ে, নাইটে বাড়ে, লাইং ডাউনে বাড়ে, সবেতেই বাড়ে। তাহলে কমে কিসে, গলার কাছটা কিছু জড়িয়ে রাখলে কমে, বদ্ধ ঘরে থাকলে কমে, ফ্যানটা বন্ধ করে থাকলে কমে। আর আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট সিমটম আমরা রিউম্যাক্স এর মধ্যে পাই, বলছে যে পেশেন্ট যতবার কাশে, কাশতে কাশতে কিন্তু পেশেন্টের একটু একটু করে ইনভলান্টারি ইউরিন হতে থাকে। ইনভলান্টারি ইউরিন কিন্তু আমরা ফোনিয়াম ম্যাকে বা স্পঞ্জিয়াতে অতটা পাই না, এটা রিউম্যাক্সে পাই। রিউম্যাক্সের এটা হচ্ছে কনকমিটেন্ট সিমটম, পালসিকুলার মধ্যেই কনকমিটেন্ট সিমটম আছে। কাশির সাথে ইনভলান্টারি, যদি আপনারা পেয়ে যান কাশির সাথে ইনভলান্টারি ইউরিন, কাশিটা ওপেন এয়ারে অ্যাগ্রাভেট করছে, ঠান্ডা এয়ারে অ্যাগ্রাভেট করছে, ঠোঁট পিটে চাপ দিলে কাশিটা হঠাৎ করে আসছে, তাহলে আপনি চোখ কান বুজে রিমেক্স প্রেসক্রিপশন করবেন, আর দেখবেন যে কত সুন্দরভাবে কাশিটা কমে যাচ্ছে। বেশি না, 30 পোটেন্সি 4টে ডোজ, ফোনিয়াম ম্যাকো 30 পোটেন্সি 4টে ডোজ, স্পঞ্জিয়া 30 পোটেন্সি দুটো, ম্যাক্সিমাম 3টে ডোজ। বেশি কিন্তু রিপিটেশন করবেন না, বেশি রিপিটেশন করার দরকার হয় না। অ্যাকিউট এই কাপ গুলোতে 2-3টে ডোজ ম্যাক্সিমাম, আদার টিনচার দরকার হয় না। হ্যাঁ, 30 পোটেন্সি যথেষ্ট। ফোনিয়াম ম্যাকে 200 পোটেন্সিও ভালো কাজ করে, কিন্তু ওই 2 থেকে 3টে ডোজ। এরপরে হচ্ছে হায়াসার্মাস। হায়াসার্মাস হায়াসার্মাস কে বলা হয় কাশির একটা ব্রহ্মাস্ত্র। কাশির ব্রহ্মাস্ত্র হচ্ছে হায়াসার্মাস। হায়াসার্মাস কে বলা হয় লাউডেস্ট কাফ অফ আর মিড আমেরিকা। লাউডেস্ট কাফ, হায়াসার্মাস এর কাফ, কাশি যেন লাউড স্পিকারে একটা কাশি বাজছে। পেশেন্ট যখন কাশে তখন আশপাশে পাড়া প্রতিবেশীর ঘুম ভেঙে যায়, আচ্ছা তুই রাতে এত কাশিস কেন রে, এই আমাদের বাড়ি থেকে শোনা যায় তোর কাশি। পেশেন্ট এসে বলে যে ডাক্তারবাবু, পাশের বাড়ির লোক বলছে যে তার নাকি ঘুম ভেঙে যাচ্ছে আমার কাশির শব্দে। তাহলে ভাবুন কিরকম কাশিটা হচ্ছে আমার।
হায়াসাইমাসের কাশিটা কিন্তু এতটাই জোরে হয়। স্পঞ্জিয়ার কাশিটা কেমন হয়? চাপা হয়, কাশির ভলিউম অতটা থাকে না। হায়াসাইমাসের কাশির ভলিউম যদি আপনি একটা লাউড স্পিকার যদি আপনি 80-তে বাজান, মানে 80% ভলিউম দিয়ে বাজান, 90% ভলিউম দিয়ে বাজান, তাহলে একটা লাউড স্পিকার, তাহলে যে সাউন্ডটা হয় সেটা হায়াসাইমাসের সাউন্ড। সেই লাউড স্পিকারটা যদি আপনি 10 বা 15-এ বাজান, তাহলে যে সাউন্ডটা হয় সেটা স্পঞ্জিয়ার কাপ। সেই লাউড স্পিকারটা যদি আপনি 45-50% ভলিউমে বাজান, তাহলে সেটা কোনিয়াম ম্যাকের ভলিউম, মানে কাশির জোরটা অতটা থাকে, ইন্টেন্সিটি অতটা থাকে। রিম্যাক্সের কাশিটাও তাই। হায়াসাইমাসের কাশি যদি 80-তে বাজে, তার রিম্যাক্সের কাশি কিন্তু 60, 55 এই ভলিউমে বাজে। হায়াসাইমাসের কাশিটা কেমন? না ড্রাই কাপ, নাইটে অ্যাগ্রাভেশন, লাইং ডাউনে অ্যাগ্রাভেশন, শুয়ে থাকলে কাশি বাড়ে। পেশেন্ট বলে, ডাক্তারবাবু বালিশে মাথা দিলেই কাশি, ঘুমাবো কি, বালিশে মাথা দিলেই কাশি, সারা রাত বসে বসেই কাটে, বালিশে মাথা দেবো আর কাশি শুরু হয়ে যাবে। তা কি করেন? একটু বসি, বসলে একটু কম থাকে, কিন্তু কতক্ষণ আর বসে থাকবো, যেই শুতে যাব অমনি কাশি। সারাদিন দেখুন ঘুরবো ফিরবো, কোনো কাশি নেই, কিন্তু এই দুপুর বেলাও তাই দেখলাম, রাত্রিবেলাতেও তাই দেখলাম, বালিশে মাথা দিলেই কাশি। আর কি দেখবো? একটু টর্চ লাইটটা জেলে দেখবো। টর্চ লাইটটা কোথায় দেখবো? না পেশেন্টের গলার ভেতরটা দেখবো, ফসিসের ভেতরটা দেখবো, ফ্যারিংসের এখানটা দেখবো। কি দেখবো? না ইউভুলাটা ইলংগেটেড হয়ে গেছে, লম্বা হয়ে গেছে ইউভুলাটা। ইলংগেটেড ইউভুলা কি করছে? না শুলেই ওই গলার কাছটাতে সবসময় একটা ইরিটেশন করছে আর কাশি হচ্ছে, ড্রাই কাপ। অ্যালজাইমার্সের কাশিতে সাধারণত এক্সপেক্টোরেশন থাকে না, একদম ড্রাই কাপ, নাইটে অ্যাগ্রাভেশন, স্লিপ ইনটু অ্যাগ্রাভেশন, আর সারাদিন অতটা হয় না যতটা তার লাইং ডাউনে অ্যাগ্রাভেশন হয়। ইউভুলাটা ইলংগেটেড, কাশির সাথে কফ কিছু ওঠে না। উঠে বসলে একমাত্র রিলিফ হচ্ছে হায়াসাইমাসে সিটিং এ অ্যামিলোরেশন, একমাত্র রিলিফ হচ্ছে সিটিং এ অ্যামিলোরেশন। তাহলে কোনিয়াম ম্যাকের অ্যামিলোরেশন কি? এক্সপেক্টোরেশন অ্যামিলোরেশন, লিটিল এক্সপেক্টোরেশন অ্যামিলোরেশন। রিউমেক্সের অ্যামিলোরেশন কি? ইনসাইড হোম আর রোপিং দা থ্রোট, গলাটা যদি কোনো কিছু দিয়ে জড়িয়ে রাখে তাহলে রিউমেক্সের কাশিটা একটু কমে। স্পঞ্জের অ্যামিলোরেশন কি? গরম জল খেলে কমে একমাত্র। স্পঞ্জিয়ার কনকমিটেন্ট সিমটম খুব একটা সেরকম কিছু নেই। কোনিয়াম ম্যাকের কনকমিটেন্ট সিমটম খুব একটা সেরকম কিছু নেই। রিউম্যাক্সের কনকমিটেন্ট সিমটম ইনভলান্টারি ইউরিনেশন। আলজাইমার্সের কনকমিটেন্ট সিমটম খুব একটা কিছু নেই। কনকমিটেন্ট সিমটম হচ্ছে সেই সিমটম, যে সিমটমটা একটা অর্গানের প্যাথোলজির সাথে সাথে অন্য একটা অর্গানেরও কিছু সিমটম দিতে থাকে। যেমন কাশির সাথে, রিউম্যাক্সের কাশির সাথে তো রেসপিরেটরি সিস্টেমের ব্যাপার, সমস্যাটা হচ্ছে রেসপিরেটরি সিস্টেমে, কিন্তু ইউরিনারি জেনিটো ইউরিনারি সিস্টেমের মধ্যে কি হচ্ছে? না ইনভলান্টারি ইউরিনেশন হচ্ছে। তার মানে ইউরিনারি সিস্টেম, রেসপিরেটরি সিস্টেম আলাদা আলাদা, এটা হওয়ার কথা নয়, এটা রেসপিরেটরি সিস্টেমের ঘটনা, কিন্তু তার সাথে সাথে ইউরিনারি সিস্টেমের কিছু সিমটম আমরা পাচ্ছি। এটা হচ্ছে কনকমিটেন্ট সিমটম বা অ্যাসোসিয়েট সিমটম, যেখানে ডাইরেক্ট কোনো প্যাথোলজিক্যাল রিলেশনশিপ আমরা পাচ্ছি না। যদি এটা লাং বা রেসপিরেটরি সিস্টেমের রিলেটেড কোনো সিমটম হতো তাহলে সেটাকে আমরা কনকমিটেন্ট সিমটম বলতাম না। কাশি, তার সাথে বুকে ব্যথা, কাশি তার সাথে বুকে চুল করছে, এগুলো কনকমিটেন্ট সিমটম। কনকমিটেন্ট সিমটম হচ্ছে একটা অর্গান, তার প্যাথোলজি, তার সাথে সাথে অন্য অর্গান যার সাথে কোনো প্যাথোলজিক্যাল রিলেশন নেই অথচ সেই অর্গানের সিমটম দিচ্ছে, সেটা হচ্ছে কনকমিটেন্ট সিমটম। রিম্যাক্সের কনকমিটেন্ট সিমটম আমরা কি পেলাম? ইনভলান্টারি ইউরিনেশন। অ্যালজাইমার্সে সেরকম কোনো কনকমিটেন্ট সিমটম আমরা পাচ্ছি না। এরপর হচ্ছে ড্রসেরা। ড্রসেরা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা কারণ।
একটা রেমেডি, কাফ রেমেডি। ড্রসেরার কাশির শব্দটা কেমন? ভাইব্রেটিং কাফ, বার্কিং কাফ বা ভাইব্রেটিং কাফ। ভাইব্রেটিং কাফের শব্দটা কেমন? বাড়িতে, অনেকের বাড়িতে কাশি আছে, ঢোল করতাল কাশি বলে না, কাশি আছে। কাশি যদি কোনোভাবে ফেটে যায়, ক্র্যাক হয়, তাহলে সেই কাশিটা যদি বাজানো হয়, যেমন ঢং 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 করে একটা আওয়াজটা দেয়, মানে একটা ভাইব্রেশন হয়, তখনই বোঝা যায় কাশিটা গেছে, কাশিটা ফেটেছে। ঢং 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 করে আওয়াজ হয়, কিন্তু ঢং ঢং করে একটা ভাইব্রেশন আসছে কাশি। হ্যাঁ, অনেক সময় কুকুরে কাশে দেখবেন। কুকুর কিভাবে কুকুর যখন কাশে তখন কাশির মধ্যে একটা ভাইব্রেশন শোনা যায়। এই ড্রসেরার কাশির মধ্যেও আমরা সেই ভাইব্রেশন পাই। যদি দেখি যে পেশেন্টের কাশির মধ্যে একটা ভাইব্রেশন আসছে, কাশিটা একটু ভাইব্রেটিং ধরনের নেচার, তাহলে চোখ কান বুজে প্রথম মেডিসিন আপনার মাথায় আসবে সেটা হচ্ছে ড্রসেরা। ড্রসেরার অ্যাগ্রাভেশন কোথায়? নাইটে অ্যাগ্রাভেশন, লাইং ডাউনে অ্যাগ্রাভেশন, তার সাথে সাথে ভাইব্রেটিং কাপ, উঠে বসলে কিছুটা রিলিফ, স্পঞ্জিয়ার মতো, এই হায়াসায়ামাসের মতো উঠে বসলে কিছুটা রিলিফ। ড্রসেরাতেও আছে কিন্তু অতটা রিমার্কেবল নয়। হায়াসায়ামাসের ক্ষেত্রে কিন্তু আমরা বার্কিং কাপ দেখতে পাই না, এরকম ভাইব্রেটিং কাপ দেখতে পাই না। ড্রসেরার ক্ষেত্রেই একমাত্র আমরা ভাইব্রেটিং কাপ দেখতে পাই। অ্যাকচুয়ালি ড্রসেরা হচ্ছে কুপিং কাপের জন্য খুব বিখ্যাত একটা ওষুধ। আগের দিনে কুপিং কাপ তাতে ড্রসেরা ইউজ হতো। তখন ড্রসেরা কুপিং কাপের সেরা ওষুধ ছিল। কুপিং কাপটা এইরকম হয়, কাপ এন্ডেড উইথ হুপ, কাশতে কাশতে পেশেন্ট হাঁপিয়ে যায় এবং হুপ করে একটা শব্দ হতো হুপিং কাপে। এখন তো হুপিং কাপ হয় না, পার্টুসিসের ভ্যাকসিনেশন আবিষ্কারের পর থেকে হুপিং কাপ এখন আর শোনা যায় না। কিন্তু ড্রসেরার কাশিটা হচ্ছে ভাইব্রেটিং কাপ। এই কাশিটা কিন্তু যেতে চায় না, এটা খুব ইম্পর্টেন্ট সিমটম। কাশিটা যে শুরু হয়, পেশেন্ট বলে ডাক্তারবাবু ওর কাশি শুরু হলে থামতে চায় না, হ্যারাসিং কাপ। ড্রসেরার কাপটা কেমন? হ্যারাসিং কাপ। পেশেন্ট বলে এই কাশি রাতে ঘুমাতেও দেয় না, প্রতিদিন শুতে যাবো আর কি ঘুমাবো, কাশি এমন কাশি শুরু হবে রাতে ঘুমাতেও দেয় না। পেশেন্টের এই হ্যারাসিং ফিলিং হবে, যে কাশিটা পেশেন্টকে এতটাই হ্যারাস করে যে রাত্রিবেলা পেশেন্ট ঘুমাতেও পারে না। পেশেন্ট বলছে কাশিটা তাকে ঘুমাতে দেয় না। এখানে মনে হচ্ছে যেন কাশিটা একটা ব্যক্তি, সেই ব্যক্তি পেশেন্টকে তার কাছে, তার ঘুমোতে বাধা দিচ্ছে। কাশিটা এখানে হ্যারাস করছে পেশেন্টকে, তাই পেশেন্ট ঘুমোতে পারছে না। কাশিটা পেশেন্ট যদি বলে যে কাশিটা ঘুমাতে দেয় না, হ্যারাস করছে, তাহলে সেটা ভাববেন ড্রসেরা। ডিলিউশন পার্সিকুয়েটেড, খুব সুন্দর একটা রুব্রিক ড্রসেরা। আমার বেশ মনে আছে, ড্রসেরা যেহেতু আলোচনা হচ্ছে, ড্রসেরা রিলেটেড আমি আরেকটা কথা বলে ড্রসেরাটা আপনাদের মাথায় থাকবে। সেকেন্ড ওয়েভের সময়, কোভিডের সেকেন্ড ওয়েভের সময় আমি জ্বরে পড়লাম। তা আমার কোভিড টেস্ট হয়নি, হলে হয়তো কোভিড পজিটিভ হতো, কারণ আমার নাকে গন্ধ নেই, মুখে স্বাদ নেই। জ্বরটা ঠিক প্রতিদিন জ্বর আসছে। ব্রায়োনিয়া, রাস্টাক্স, আর্সেনিক অ্যালবাম ইত্যাদি ওষুধ একটার পরে একটা খাওয়া হয়েছে। পলিফার্মাসি নয়, ব্রায়োনিয়াতে রেসপন্স পাওয়া যায়নি, তারপরে অন্য আরেকটা ওষুধ, ওটাতে রেসপন্স পাওয়া যায়নি, তারপর অন্য একটা ওষুধ, এইভাবে খাওয়া হয়েছে, কিন্তু জ্বরটা কমছে না। প্রায় 7 দিনের মতো জ্বরটা কিন্তু রয়েই যাচ্ছে। 2022 সাল, এক সময় সন্ধ্যাবেলা, আমার বেশ মনে আছে, দুর্গাপুজোর বিসর্জন, দুর্গাপুজোর মধ্যেই আমার জ্বরটা শুরু হয়েছে, দুর্গাপুজোর বিসর্জন। আমি শুয়ে আছি, পাড়ার ঠাকুর বিসর্জন হচ্ছে, বাজি ফাটছে। উহ, কি জ্বর রে বাবা! আমাকে বিসর্জনে যাব, বিসর্জনে যেতেও পারছি না, ছাড়ছেও না পুরোপুরি, আবার পুরোপুরি বেশি করে জ্বরটা বাড়ছেও না। 100, 101 একটা, এটা জ্বর হয় বাড়লে বাড়ুক, নইলে জ্বর কমুক, আর ভালো লাগছে না। 7 দিন হয়ে গেছে শুয়ে আছি। তাহলে এই যে আমার মধ্যে ফিলিংসটা হলো, এটা হচ্ছে ডিলিউশন পার্সিকুয়েটেড। জ্বর আমার পিছু ছাড়ছে না, জ্বর আমার পিছু ধাওয়া করেছে, আমাকে হ্যারাস করে মারছে। আমি খেয়েছিলাম ড্রসেরা 30, এবং ড্রসেরা 30 খাওয়ার সাথে সাথে সেই রাত থেকে যে জ্বরটা গেল,
জ্বর কিন্তু আর ঘুরে আসেনি, ড্রসেরাতেই আমি সুস্থ হয়েছিলাম। এই ড্রসেরা প্রসঙ্গে এটা আমার মাথায় এলো, তাই শেয়ার করলাম। আসলে আমরা যেটা আলোচনা করি, আমি যেটা আলোচনা করি, সেটা আমার ক্লিনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যেটুকুনি আমি পাই, বইয়ের কথা নয়, পুরোটাই ক্লিনিক্যাল আইডিয়া থেকে কিন্তু আলোচনা হয়। তাই প্রত্যেকটা কথা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা শব্দ আপনারা নোট ডাউন করে রাখবেন। একদিন না একদিন ক্লিনিকে এটা আপনাকে কিন্তু অনেক সম্মান এনে দেবে। আর আপনার সম্মান মানে তো হোমিওপ্যাথির সম্মান, রোগীর ভালো, তাই না? আচ্ছা, ড্রসেরা, তা ড্রসেরার পোটেন্সি কি হবে? ড্রসেরা কিন্তু গরম জল খেলে কমে না, বাকিগুলো ওই স্পঞ্জিয়াতে গরম জল খেলে কমে, ড্রসেরাতে কিন্তু গরম জল খেলে কমে না। ড্রসেরার ভাইব্রেটিং কাফ, নাইটে অ্যাগ্রাভেশন, লাইং ডাউনে অ্যাগ্রাভেশন, উঠে বসলে কমে, পেশেন্টের মনে হয় কাশিটা ছাড়ছে না, অনেকদিন হয়ে গেল, ডিলিউশন পার্সিকুয়েটেড, তাই না? তাহলে এই ড্রসেরার কাফ পোটেন্সি কি হবে? পোটেন্সি কিন্তু 30 পোটেন্সি হবে। 30 পোটেন্সি, দুটো, ম্যাক্সিমাম তিনটে ডোজ, তার বেশি কিন্তু রিপিট করবেন না। অনেকে ফোঁটা ওষুধ খেতে দেন, এ কেন? সবসময় ওষুধকে মেডিকেটেড করা উচিত। দানাতে 20 নম্বর দানা বা 10 নম্বর দানাতে মেডিকেটেড করা উচিত। সেখান থেকে ড্রাই গ্লোবিউলস, দুটো তিনটে ড্রাই গ্লোবিউলস যথেষ্ট। 3-4টে ড্রাই গ্লোবিউলস দিলে কোনো ক্ষতি নেই, বরঞ্চ পেশেন্টের উপকার। বরঞ্চ ওই ড্রপ 1 ফোঁটা 2 ফোঁটা খাওয়ালেই পেশেন্টের ক্ষতি, ডোজটা অনেকটা হেভি ডোজ হয়ে যায়। তাই সবসময় কিন্তু ড্রাই গ্লোবিউলস এ করে, গ্লোবিউলস সবসময় ওই সুগার অফ মিল্কে দিয়ে, বা যারা জলে ওষুধ ডিসপেন্স করেন, তাই জলের মধ্যে 3-4টে দানা দিয়ে, সেখানে কয়েক ফোঁটা আরএস দিয়ে কিন্তু মেডিকেটেড করে অ্যাকোয়াডিস্টে সেটাকে সার্ভ করা উচিত। কখনোই 1 ফোঁটা ওষুধ দিয়ে কিন্তু মেডিকেটেড করবেন না অ্যাকোয়াডিস্টটাকে বা ওই সুগার অফ মিল্ককে। এরপর হচ্ছে ওয়াইথিয়া। ওয়াইথিয়া হচ্ছে একটা সাংঘাতিক ড্রাগ। ওয়াইথিয়া একটা পেশেন্ট, সেই পেশেন্টের, ফিমেল পেশেন্ট, তার এতই কাশি যে মুখ বন্ধ করতে পারছে না, এতই কাশি, কনস্ট্যান্ট কাশি, বলে রাত্রিবেলা ঘুমাবো কি, 3-4 রাত ঘুমোয়নি, সব সময় কাশি, আমার ক্লিনিকে বসে আছে তাও মুখ বন্ধ করতে পারছে না, বলছে গলাটা কেমন বিড়বিড় করছে আর কাশি হচ্ছে, গলাটা বিড়বিড় করছে, কাশি হচ্ছে, কথা বলার সময় মুখে রুমাল চেপে দিয়ে কাশতে হচ্ছে, এমন কাশি, হাঁপিয়ে গেছে কেসে কেসে। পেশেন্ট বলে কি, পেশেন্ট বলে গলাটা বিড়বিড় করছে আর কাশি হচ্ছে, গলাটা বিড়বিড় করছে আর কাশি হচ্ছে। এই হচ্ছে ওয়াইথিয়ার কারণ। ইচিং, ফ্যারিংস এর কাছে একটা ইচিং হয়, মনে হচ্ছে যেন একটা কিছু দিয়ে, কাঠি দিয়ে গলার ভেতরটা কেন যেন চুলকোই, এইরকম একটা ইচিং হয় গলার ভেতরে, গলাটা বিড়বিড় করে আর কাশি হয়। যদি দেখেন যে এইরকম পেশেন্ট বলে যে গলাটা খুব বিড়বিড় করছে আর কাশি হচ্ছে, শুকনো কাশি হচ্ছে, কোনো সেরকম মডালিটিস নেই, ঘরেও যেমন বাইরেও সেরকম, শুয়ে থাকলে বা একটু হয়তো বাড়ছে, সারাদিনই কাশছে, কনস্ট্যান্ট কাশি, শুধু পেশেন্ট বলে গলাটা হচ্ছে চুলকোচ্ছে, মনে হচ্ছে একটা কাঠি দিয়ে গলার ভেতরটা চুলকোই, আর সবসময় একটা কাশি, কোনো কফ টফ কিছু ওঠে না, কাশতে কাশতে পেশেন্ট হাঁপিয়ে যায়, একটু লালানি ওঠে কিন্তু তাতেও কাশি কমে না। এটা হচ্ছে ওয়াইথিয়ার কাপ। ওয়াইথিয়ার পোটেন্সি 30, 4টে থেকে 6টা ডোজ যথেষ্ট। একটু গলার ভেতরটা দেখে নেবেন, টর্চে কি দেখবেন, গলার ভেতরটা লাল হয়ে আছে, ফ্যারিংসটা কেমন একটু কনজেশন থাকে বেলেডোনার মতো, গলাটা লাল হয়ে থাকে, গলার ভেতরে একটু উঠে উঠে থাকে, একটু ফোলা ফোলা থাকে, গলার ভেতরটা ফ্যারিংস যে কনজেশন রয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। এবং অ্যালার্জি বেরোলে যেমন সারা গা যেমন একটু লাল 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 হয়ে যায় না, বা মশা কামড়ালে সারা গা যেমন ফুলে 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 যায়, ঠিক গলার ভেতরটা দেখবেন, টনসিলের পাশটা, ফ্যারিংসটা ওইরকম একটু ফুলে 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 উঠে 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 গেছে, লাল হয়ে আছে, ওইখানটার প্যাথোলজি ওয়াইথিয়া। এখানে গরম জল খেলেও কমে না, গার্গেল করলেও কমে না, কিছুতেই কিছু রিলিফ নেই, শুধু ড্রাই কাফ। এরপর হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া তো আপনারা প্রতিনিয়ত ব্যবহার করেন, নতুন করে বলার কিছু নেই। কিন্তু ব্রায়োনিয়াতে অনেকেই যে ভুলটা করেন, আমি ভুলটা একটু শুধরে দিই, অনেকে ব্রায়োনিয়া 200 পোটেন্সি ইউজ করেন, একাধিক ডোজ ইউজ করেন, ব্রায়োনিয়া 30 দেন, একাধিক ডোজ,
দিনে 3 বা 4 বার করে খেতে বলেন, এটা কখনোই করবেন না। ব্রাইনিয়ার কেস যদি হয় তাহলে ব্রাইনিয়া 30 পোটেন্সি 2 থেকে 3টে ডোজ যথেষ্ট। ব্রাইনিয়ার মেইন ইন্ডিকেশন কি? ঘুমোলে কাশি কমে যায়, ঘুমোলে কাশি কমে যায়। প্রথম শর্ত হচ্ছে ব্রাইনিয়ার হচ্ছে স্লিপিং এ অ্যামলোরেশন। বলে যে ডাক্তারবাবু ও সারাদিন কাশি, এত কাশি, কিন্তু রাতে দেখুন ঘুমের মধ্যে কিন্তু ও কাশে না। ঘুমোনো মানেই যেই ঘুমিয়ে পড়লো কাশি কিন্তু বন্ধ। কতক্ষণ বন্ধ? যতক্ষণ ঘুমোবে কাশি বন্ধ। কাশির চোটে কিন্তু রাতে ঘুম ভাঙে না। যদি ঘুম ভেঙে যায় ব্রায়োনিয়া দেওয়ার আগে একটু ভাববেন। ব্রায়োনিয়া স্লিপিং এ এতটাই রিলিফ হয় যে কাশি চোটে পেশেন্ট ঘুম ভেঙে উঠলো এটা দেখতে পাবেন না। যদি কোনো কারণে টয়লেটে গেল বা সকালবেলা ঘুম থেকে উঠলো, ঘুম ভাঙার পরে ব্রায়োনিয়াতে আমরা কাশি দেখতে পাবো। তাহলে প্রথম কথা হচ্ছে ব্রায়োনিয়া ঘুমে কাশি কমে যায়, ঘুমের সময় কাশি হয় না। ব্রায়োনিয়ার দ্বিতীয় কথা হচ্ছে যে ঘরে পেশেন্ট যতটা কাশে বাইরে খোলা হাওয়াতে গেলে কাশিটা কমে যায়। পেশেন্ট বলে যে ডাক্তারবাবু আমি যখন ঘরে থাকি ঘুম ভাঙার পরে, এই ঘরে এত কাশি তো আমি এই রাস্তাতে এলাম, আপনার ঘরে ঢুকলাম কাশি শুরু হয়ে গেল। আমি যে এতক্ষণ রাস্তায় ছিলাম আমার কিন্তু কাশি হয়নি। তাহলে ওপেন এয়ারে কি হয় না, রিলিফ হয়। খুব ইম্পর্টেন্ট। অপোজিট ফসফরাস, ফসফরাসের ওপেন এয়ারে অ্যাগ্রাভেশন হয়, ফসফরাসেরও স্লিপে রিলিফ আছে, কিন্তু ব্রায়োনিয়াতে কি হয় না ওপেন এয়ারে রিলিফ হয়, ফসফরাসের ওপেন এয়ারে অ্যাগ্রাভেশন হয়। ব্রায়োনিয়ার কাশিটা কোথায় রিলিফ হয় না ওপেন এয়ারে রিলিফ হয়। আর ইনডোরে ঘরের ভেতরে থাকলে কাশিটা অ্যাগ্রাভেট করে। ঘরে সেই জন্য পেশেন্ট থাকতে চায় না, বলে বাচ্চারা এত সারাদিন খেলে বেড়ায় বাইরে, কাশি হয় না। তো ঘরে ঢুকলে পড়তে বসলে কাশি শুরু হয়, কথা বললে কাশি বাড়ে, চুপ করে থাকলে কাশি কমে, ঘুমিয়ে পড়লে কাশি কমে। আর এত কাশি হয় কাশতে কাশতে বুকে ব্যথা করতে থাকে, সেই জন্য পেশেন্ট সবসময় বলে ডাক্তারবাবু কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে গেছে, কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে গেছে, বুক চেপে ধরে কাশে, জোরে শ্বাস নিলে কাশে। এগুলো সব জানেন আপনার ব্রায়োনিয়া। আর কি দেখবেন, ব্রায়োনিয়ার টাংটা দেখে নেবেন। টাংটা কিন্তু জিভটা কিন্তু একদম ড্রাই টাং, ড্রাই টাং। যদি দেখেন যে ময়েস্ট টাং, মার্কারির মতো ময়েস্ট টাং, তাহলে ব্রায়োনিয়া দেবেন না, ব্রায়োনিয়া দেওয়ার আগে থমকে যান। তাহলে টাংটা হতে হবে ড্রাই হতে হবে, সেটা কোটেড থাকতে পারে বা স্লাইটলি কোটেড থাকতে পারে, কিন্তু শর্ত হচ্ছে ড্রাই টাং। থাস থাকতে পারে, থাস নাও থাকতে পারে, ইন জেনারেল থাস থাকে কিন্তু থাস নাও থাকতে পারে। তাহলে প্রথম শর্ত হচ্ছে কাশির প্রথম শর্ত হচ্ছে ঘুমোলে কাশি কমে যায়, ওপেন এয়ারে রিলিফ হয়, টাং ড্রাই, জল পিপাসা ভালো। আর কাশতে গেলে বুকে ব্যথা করে। খুব কি বেশি সিমটম বললাম? আমি যে এতগুলো ড্রাগ আলোচনা করলাম, কটা ড্রাগ আলোচনা করলাম? 1 2 3 4 5 6 7, স্পঞ্জিয়া, ফোনিয়াম, রিউমেক্স, থায়াসামাস, ড্রসেরা, ওয়াইথিয়া, প্রাইম। এই 7টা ড্রাগের 3 4টে সিমটম নিয়ে আলোচনা করলাম। এই 3 4টে সিমটমই কিন্তু যথেষ্ট, এর বেশি সিমটম দরকার নেই। 3 4টে সিমটম যদি পান তবে সেই ওষুধটা দেবেন, নইলে আরো অনেক ওষুধ আছে। একটা দিক থেকে ঢুকতে না পারলে অন্য দিক থেকে ঠিক ঢোকা যাবে, অন্য ওষুধ দিতে হবে। তাহলে এগুলো কিন্তু সবসময় ফার্স্ট লাইন অফ মেডিসিন। অনেক সময় এই ওষুধগুলো দেওয়ার পরে কিন্তু কাশি ফেল করে, ওষুধগুলো দেওয়ার পরেও দেখা যায় যে কাশি কমছে না, তখন কিন্তু অ্যাপ্রোচটা অন্যভাবে হয়, সেকেন্ড লাইন অফ ট্রিটমেন্টে যায়, সেটা আজকে আলোচনাতে আসছি না। ড্রাই কাপের ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট হচ্ছে এইভাবে আমরা অ্যাপ্রোচ করব। তাহলে মোটামুটি এই হচ্ছে আমাদের ড্রাই কাপ। অ্যাকচুয়ালি আমার কোথাও কিছু নোট লেখা নেই, আমার যতগুলো আমার মাথায় আসছে এই মুহূর্তে আমি সব ড্রাগ গুলো আলোচনা করলাম। পরে যদি আমার মাথায় আসে ড্রাই কাফে কোনো ড্রাগ বাদ চলে গেল তাহলে নিশ্চয়ই আমি তখন সেই ড্রাগটাকে বলবো।
আচ্ছা, কারোর কোনো প্রশ্ন? ব্রায়োনিয়াতে কিন্তু 30 পোটেন্সি ইউজ করবেন মেনলি। 30 পোটেন্সি 4টে ডোজ যথেষ্ট, তার বেশি কিন্তু যাবেন না। ব্রায়োনিয়াতে যদি ময়েস্ট কাপ পান, ব্রায়োনিয়া দেন, তাহলে কিন্তু অ্যাগ্রাভেট করে যেতে পারে, ব্রায়োনিয়ার কাশি কিন্তু বসে যেতে পারে, তাতে কিন্তু পেশেন্টের কষ্ট বাড়বে। ব্রায়োনিয়া যে মিস ইউজ হয় আমরা করি, সেটা আমি বলে দিচ্ছি, যে ভুলগুলো আমি করেছি সেটা যেন আপনারা না করেন, সেই জন্য আমি সতর্ক করে দিচ্ছি। ব্রায়োনিয়া অনেক সময় দেখলাম যে কাশি কাশি মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, হট ডে কোল্ড নাইট, জল পিপাসা ভালো, টাংটা ড্রাই আছে, দিলাম ব্রায়োনিয়া। কিন্তু আমি দেখলাম না যে চেস্টের মধ্যে ক্রেপিটেশন আছে, ময়েস্ট কাপ, দিয়ে দিলাম ব্রায়োনিয়া, তাতে কিন্তু বিপদ। ব্রায়োনিয়া দেওয়ার সাথে সাথে ব্রায়োনিয়া কি করবে, তার অ্যাক্সেসরি সিমটম পেশেন্টের মধ্যে, রোগীর মধ্যে তৈরি করবে। সেটা কি হবে না, ড্রাগ প্রুভিং হবে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া খাওয়ার সাথে সাথে রোগীর মধ্যে যে মিউকাসটা ছিল সেটা প্রথম কথা ড্রাই হয়ে যাবে, রাতারাতি ড্রাই হয়ে যাবে। ব্রায়োনিয়া কত তাড়াতাড়ি ড্রাগ প্রুভিং করতে পারে আমি দেখেছি। ব্রায়োনিয়া কিন্তু খুব সাংঘাতিক একটা ড্রাগ, বুঝে শুনে ইউজ করবেন। যে পেশেন্ট ব্রায়োনিয়া নয়, সে পেশেন্ট ব্রায়োনিয়া যদি ভুল করে রিপিটেশন করেন, একটু বেশি ডোজ দিয়ে দেন, তাহলে কিন্তু পেশেন্টকে হাসপাতালে ভর্তি করতে হবে, অক্সিজেন দিতে হবে। খুব সাবধানে ব্রায়োনিয়া প্রেসক্রিপশন করবেন। যদি ড্রাই কাপ থাকে আর যা যা সিমটম থাকে, তবেই কিন্তু ব্রায়োনিয়া দেবেন। নইলে কিন্তু ময়েস্ট কাপে ব্রায়োনিয়া কখনোই দেবেন না, ময়েস্ট কাপে স্পঞ্জিয়া দেবেন না, কাশি কিন্তু আরো বসিয়ে দেবে। ময়েস্ট কাপে হায়াসামাস দেবেন না, রিমেক্স, এগুলো কোনোটাই ময়েস্ট কাপের কিন্তু রেমিডি নয়। তার আগে কিন্তু একটু ভাববেন, এগুলো ড্রাই কাপের রেমিডি। ঠিক আছে। ধন্যবাদ স্যার, অত্যন্ত সুন্দর একটি ক্লাস আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমাদের এই আজকের ক্লাসটিতে যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা হ্যান্ড রেজ করবেন প্লিজ। হ্যান্ড রেজ করেছেন ডক্টর সুশীল ঘোষ স্যার। স্যার আপনি আপনার প্রশ্নটি করুন। ধন্যবাদ স্যার। স্যার, স্পঞ্জিয়াতে অ্যালেন স্কিনোটে একটি কথা আছে, কাফ ড্রাই সিভিলেন্ট লাইক এ শট ড্রাইভিং থ্রু এ পাইন বোট। এইটা লাইনটা যে একটা পাইন বোর্ডের মাধ্যমে যদি একটা করাত চালানো যায়, যে আওয়াজটা হয়, এইটা যদি একটু প্লিজ ব্যাখ্যা করেন, কারণটা এবং তার সিমটমসটার গুরুত্ব একটু যদি বলেন খুব ভালো হয়। পাইন বোর্ড মানে হচ্ছে ড্রাইনেসটাকে বোঝানোর জন্য ব্যবহার করে। দেখুন, একটা কথা বোঝানোর জন্য হাজার রকম উপমা আছে, একটা কথাকে আমি হাজার রকম উপমা দিয়ে বোঝাতে পারি। তাহলে কাশিটা কতটা ড্রাই সেইটা বোঝানোর জন্য পাইন বোর্ডকে ব্যবহার করা হয়েছে। পাইন বোর্ডের ভেতর দিয়ে যখন করাত চালানো হয়, খুব জোরে শব্দ হয় না, করাতের শব্দটা কিন্তু লো পিচ, হাই পিচ নয়, লো পিচ, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ড্রাই, লো পিচ, ড্রাই কাপ, এটা হচ্ছে মেন কথা। সেখানে কিন্তু কোনো আমরা ভেজা বা ময়েস্ট সাউন্ড শুনতে পাবো না, এটাই বোঝানো হয়েছে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা হ্যান্ড রেজ করুন প্লিজ। হ্যান্ড রেজ করেছেন অতনু মুখার্জি, আপনি। ধন্যবাদ স্যার, আমার প্রণাম নেবেন। স্যার, আজকেকার ক্লাসটা খুবই ভালো হয়েছে, অনেক জুনিয়র ডাক্তারদের উপকারে আসবে। তো স্যার, আমার প্রশ্ন হলো যে যত অনেক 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 লক্ষণ নিয়ে আমাদের কাছে, এই ড্রাই কফ নিয়ে আমাদের কাছে আসে, তো আমি বলতে চাইছি যে সমস্ত রকম লক্ষণ যে পেশেন্ট গুলো নিয়ে আসে, এই যে 7টা ওষুধের মধ্যেই কি ওগুলো পড়ে যাবে, না এছাড়াও আরো অন্য ওষুধ আসতে পারে? এটা আমার একটা প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে কি, যে আমি আপনার কোনো একটা মানে একটা প্রোগ্রামে আমি দেখেছিলাম যে আপনি একবার বলছিলেন, আমার ঠিক মনেও নেই এটা, যে আপনি বলছিলেন যে সিঙ্গেল পজে কাজলে আলাদা মেডিসিন, সেকেন্ড পজে কাজলে বা ট্রিপল পজে কাজলে আলাদা আলাদা মেডিসিন, কনকমিটেন্ট ভাবে বলছিলেন।
তো সেই সবগুলো নিয়েও যদি একটা পরবর্তীকালে কাশির জন্য আপনি একটা ভিডিও নিয়ে আসেন তো আমাদের খুবই উপকার হবে, কারণ কাশির চাপটা তো অনেক বড়। ওই জন্য হ্যাঁ স্যার, আমাদের রিকোয়েস্ট যদি আপনি করেন আর একটু জানাবেন স্যার। নমস্কার স্যার। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এই যে 7টা ওষুধ ড্রাই কাফে আমরা আলোচনা করছি, সেটা দিয়ে যে সব রোগ সারবে এমনটা নয়, কিন্তু আমি প্রথমেই বললাম যে 60 to 70% কাশি কিন্তু আমরা ম্যানেজ করব এইভাবে। এবার কি হয়, ধরুন আপনি ব্রাইনিয়া দিয়েছেন, ব্রাইনিয়া দেওয়ার পরে কাশিটা ইন্টেন্সিটি কমে গেল, স্পঞ্জিয়া দেওয়ার পরে কাশির ইন্টেন্সিটি কমে গেল, কাশিটা এবার প্রোডাক্টিভ কাফ হলো, ময়েস্ট কাফ হলো। সঙ্গে সঙ্গে কিন্তু আমরা তখনকার মতো কিন্তু আবার শিফট করব স্পঞ্জিয়া থেকে। আগে যে ময়েস্ট কাফের মেডিসিন গুলো আলোচনা হয়েছে তার মধ্যে দেখতে হবে কোন মেডিসিনটা বেস্ট সুইটেবল হচ্ছে, তখন কিন্তু সেই ওষুধটা দিতে হবে। এমন নয় যে আপনি স্পঞ্জিয়া ব্রাইনিয়া দিলেন তাতেই রোগী সম্পূর্ণ সেরে গেল, এমন নাও হতে পারে। এমন হয়তো সেরে যাবে, হয়তো 60-70% কেসে সেরে যাবে। আবার দেখা গেল যে ব্রাইনিয়া খাওয়ার পরে বলবে পেশেন্ট কফ ওঠা শুরু হয়েছে, ডাক্তারবাবু একটু গড়গড়ে ভাব এসছে, তখন কিন্তু ওই ময়েস্ট কাফের যে রেমেডি গুলো রয়েছে সেইখান থেকে কোনো একটা ওষুধ কমপ্লিমেন্টারি হিসেবে বা ফলোসোয়েল হিসেবে কিন্তু অ্যাকর্ডিং টু সিমটোম্যাটোলজি আসতেই পারে। এই যে ড্রাই কাপটা হলো, এই ড্রাই কাপে আমরা তো 60 to 70% কাশিকে আমরা ম্যানেজ করতে পারবো, এটা হচ্ছে ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট। কখনো কখনো এরপরে আবার সেকেন্ড লাইন অফ ট্রিটমেন্টের দরকার হয়। সেকেন্ড লাইন অফ ট্রিটমেন্ট একটু বলি, তাহলে ব্যাপারটা বোঝা যাবে সেকেন্ড লাইন অফ ট্রিটমেন্টটা কি। একটা বাচ্চা মেয়ে, এটার বয়স হচ্ছে 9 বছর, 8-9 বছর। ওর বাবা ফোন করে বলছে, ডাক্তারবাবু মেয়ের তো খুব কাশি, আপনি ওকে কার্সিনোসিন প্রেসক্রিপশন করেছিলেন, ও কার্সিনোসিন খেয়ে ভালো ছিল, 6 মাস আগে ও ওর যে হাঁচি বা ইত্যাদি সমস্যা ছিল কমে গেছিল, কিন্তু আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, পেশেন্টটা দূরের পেশেন্ট, সাউথের পেশেন্ট, খুব তামিলনাড়ুর পেশেন্ট, মানে মহারাষ্ট্রের পেশেন্ট, খুব বৃষ্টি হচ্ছে, কদিন রোদই ওঠেনি, এত বৃষ্টি হচ্ছে, মেয়েটার কাশি শুরু হয়েছে। অ্যাকচুয়ালি কাশি ছিল না, ও ভালোই ছিল জানেন। ও স্কুলে গেছিল, স্কুলে যাওয়ার পরে কি হলো না, ওকে টিচার মেরেছে, পিঠে মেরেছে। ওই মারার পর থেকে কাশি শুরু হয়েছে। কিন্তু ডাক্তারবাবু ওকে যে খুব জোরে মেরেছে তা নয়, টিচার ক্লাসের সবাইকেই পানিশমেন্ট দিয়েছে, পিঠে হালকা করে মেরেছে, যেমন বাচ্চাদের পিঠে হালকা করে মারা হয় সেরকম। কিন্তু ওকে মারার পর থেকেই ও বলছে ওর কাশিটা স্কুল থেকেই শুরু হয়েছে 8 ঘন্টার মধ্যে। তারপরে আজকে ওর জন্মদিন, আজকে দেখুন কি অবস্থা, বিকেল থেকে কাশি শুরু হয়েছে, আপনাকে অনেকবার ফোন করেছি পাইনি, এখন কাশি যা অবস্থা হয়েছে, কাশতে কাশতে হাঁপিয়ে গেছে, আজকে জন্মদিন, ওকে নার্সিং হোমে নিয়ে যাচ্ছি। নার্সিং হোমে ভর্তি করা হয়েছে, ওরা ইনহেলার দিয়েছে, অক্সিজেন দিয়েছে, দেওয়ার পরে বাড়ি নিয়ে চলে এসেছে। ঠিক তার 2-3 সপ্তাহ পরে আবার কাশি শুরু হয়েছে। ডাক্তারবাবু ওর আবার তো কাশি শুরু হয়েছে, অ্যাকচুয়ালি আমাদের এখানে ওয়েদার খুব খারাপ, রোদ উঠছে না, খুব বৃষ্টি হচ্ছে, একদম শুকনো কাশি, ওই রকম কাশি, আমি 2-3টে ওষুধ দিয়েছি কিন্তু ওর কাশি কমছে না, ব্রাইনিয়া দিয়েছি, রিম্যাক্স দিয়েছি, এই ওষুধগুলো পড়ে গেছে অলরেডি, কাশি কমছে না, কি করবো? 2-3টে ওষুধ দিয়েছি, আমার তো ভয় লেগে যাচ্ছে। রাত্রিবেলা কিছুদিন আগে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছিল, আবার যদি এরকম নার্সিংহোমে ভর্তি করতে হয়, আমি বললাম তুমি ইগনেশিয়া দাও। থমকে গেল, ইগনেশিয়া? বলছে IGNITI এর ইগনেশিয়া, IGNATI এর ইগনেশিয়া তো, মানে বুঝতে পারছে না যে ইগনেশিয়া তো ইগনেশিয়াই। বলছে হ্যাঁ ইগনেশিয়া। বলছে আচ্ছা আচ্ছা, ইগনেশিয়া প্রেসক্রিপশন হলো, তার কাশি কিন্তু ইগনেশিয়াতেই কমলো। তাই এমন নয় যে এই ওষুধগুলোতেই সমস্ত কিছু যাবে। আমাদের নলেজ বাড়লে আমরা বুঝতে পারবো যে কোনটা ইগনেশিয়া লাগবে আর কোনটা ব্রাইনিয়া লাগবে, তাই না? পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনায় আসবো সেটা। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। বিশেষ করে ধন্যবাদ জানাই আজকের আলোচক ডক্টর শান্তনু মজুমদার স্যারকে, যারা উপস্থিত ছিলেন প্রত্যেকেই ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হোমিও উদ্দীপনার সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।